সেকেন্ড টাইম লোড। আচ্ছা আমি দুধগুলো দেখাতে বলবো, দুধের ওলানগুলো দেখুন, এই দেখেন। এটা কতদিন বাদে বাচ্চা দেবে দাদা? দাদা বেশি দিনে 15 থেকে 22 দিনের মধ্যে বাচ্চা দেবে। বাচ্চা দেবে না? হ্যাঁ। এইটা তবু কেমন দাম হতে পারে? এটা আমাদের কাছে যদি বিক্রি হয় 4,500 টাকার মধ্যে বিক্রি হয়ে যাবে। 4,500 টাকা? ক কেজি বয়স তবু ওয়েট হতে পারে? তো 22 কিলো তো নর্মাল হবে। তো দর্শক, আমি যে কথাটা বলছিলাম, এই ছাগলটাই কিন্তু বিভিন্ন খামারিরা এত বেশি পরিমাণে দাম নিচ্ছে, সেখানে প্রায় 10 থেকে 12,000 টাকা দাম পড়ে যাচ্ছে। তাহলে আপনারা চিন্তা করুন, যারা যেসব খামারি থেকে এরকম ধরনের আপনারা দাম দিয়ে ছাগল কিনে নিয়ে যাচ্ছেন, তারা কি সোনা দেবে? কিভাবে আপনারা লাভ করবেন? ব্ল্যাক বেঙ্গলের নামে তো প্রতারণা চলছে। অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল কাকে বলে দেখুন, ছাগলগুলো শুধু দেখুন। বুঝতে পারছেন দর্শক, 3,500 থেকে 5,500 টাকা শেষ। আর যাদের একটু সোশ্যাল মিডিয়াতে ফেস ভ্যালু রয়েছে, যাদের একটু নামডাক হয়ে গেছে, তারা 500 টাকা করে কিলো বিক্রি হয়। তো 500 টাকা করে কিলো যে কথাটা বলছি, তারা অরিজিনাল কিন্তু ব্ল্যাক বেঙ্গল নয়। অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগলটাকে আপনারা চিনুন। অনেক ফার্মার কি করছে, যে ব্ল্যাক বেঙ্গল বলে কিন্তু তারা ক্রস বি ঢুকিয়ে দিচ্ছে, অথচ দামটা কিন্তু প্রচুর দাম। 500 টাকা কিলো হয়ে গেলে 20 কিলো বডি ওয়েটের দাম 10,000 টাকা। নমস্কার কৃষক ও খামারি বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজকে আমি চলে এসেছি উত্তরবঙ্গে, উত্তর দিনাজপুর। তো আজকে যে ফার্মেটে এসেছি, আপনারা ঘটনাটা শুনলে একদম আশ্চর্য হয়ে যাবেন। যে খামারি একটা সময় মাত্র 6টা ছাগল দিয়ে শুরু করে এই খামারটি, বর্তমান ছাগল বিক্রি করেছে প্রায় 100ও বেশি। এখন রয়েছে প্রায় 50-60টা ছাগল। তো দেশি, একদম পিওর কোয়ালিটির দেশি ছাগল। তো আজকে যে দেশি বেঙ্গল, আমি প্রত্যেকটা মা ছাগল দেখাবো যে কত সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল। দেখলে হয়তো আপনারা অনেক সময় আমরা দেখেছি যে বড় বড় ছাগল দেখিয়েছি, বা আপনাদের বলেছি যে আপনারা ক্রস বিট করুন, কিন্তু আজকে উত্তরবঙ্গে বা বিভিন্ন জেলায় আমরা ঘুরে দেখিয়েছি যে ব্ল্যাক বেঙ্গলে মানুষ কেন ফোকাস দেয়, বা এই খামারির কি অসুবিধার মধ্যে পড়েছে, বা এই খামারি যখন শুরু হয় কিভাবে শুরু করলো, বা অসুবিধে কি পড়েছে, বা আজকের ফার্মটা সাকসেস। কেন বলবো সাকসেস? কারণ উনি যেভাবে পরিচালনা করে আস্তে আস্তে এই ফার্মটা দাঁড় করিয়েছে, সমস্তটা দাদার কাছে জানবো। তা চলুন দাদার সাথে কথা বলি। দাদা পাশেই রয়েছে। দাদা নমস্কার। দাদা আচ্ছা, আপনার নাম আর একটু ঠিকানা যদি বলেন। আমার নাম সত্যেন কুমার বর্মন, বাড়ি হচ্ছে আমার শিমুলডাঙ্গা, আচ্ছা, হেমতাবাদ থানা, উত্তর দিনাজপুর। আচ্ছা দাদা, আপনি তো টোটালটা দেখছিলেন এসে ব্ল্যাক বেঙ্গল। হ্যাঁ, ঘর দেখাতে বলবো। ওই দিকটা ঘর রয়েছে, ঘরে ছাগল রয়েছে। ঠিক। আচ্ছা, ঘরে ছাগল আর এবং এটা। হ্যাঁ। তো আপনি কটা দিয়ে প্রথমে শুরু করেন দাদা? প্রথমে মাত্র 6টা ছাগল দিয়ে শুরু করেছিলাম। 6টা ছাগল? 6টা ছাগল পরে কতগুলো এখন তাহলে বর্তমানে এই 60টার মতো আছে। 60টা? হ্যাঁ। তো 60টা ছাগল, তো দুটো আপনি 6টা দিয়ে ছাগল কিনেছিলেন বলে? হ্যাঁ। 6টা মেল না ফিমেল কেমন রেশিওতে কিনেছিলেন? আমি 6:1, মানে 6টা মা ছাগল আর একটা ব্রিডার। তো তারপরে আর কোনো ছাগল কেনা হয়েছিল না? আর তারপর থেকে কোনো ছাগল কিনিনি। তাহলে এটা যে ব্রিডিং এর ব্যাপারটা কিভাবে মেনটেন করলেন? এটা আমার এবং আমার বন্ধুর এক ফার্ম আছে। আচ্ছা। যখনই মানে ওই কিছু মা ছাগল থাকে, যারা আমার তো যে ব্রিডার আছে, ওই ব্রিডারকে দিয়ে কিছু মা ছাগলকে আমি ব্রিডিং করাই। ওকে। আর তারপরে যে বাচ্চাগুলো হয় আমার বন্ধুর ফার্ম থেকে। আচ্ছা, মানে এক্সচেঞ্জ করে নেন? এক্সচেঞ্জ। আচ্ছা, না হলে তো সম্ভব না। যে আমি একটু দেখাতে বলবো, একটু আসতে বলবো। আচ্ছা, এইটা আপাতত মানে বর্তমান ব্রিডার আপনার? হ্যাঁ, আমার এটা ব্রিডার। এটা বর্তমান ব্রিডার, তাই তো? হ্যাঁ। এটা কত দাঁত হয়েছে দাদা? এটা 4 দাঁত হয়েছে দাদা। 4 দাঁত? হ্যাঁ। বাবা, প্রচন্ড তো এগ্রেসিভ। হ্যাঁ, খুব এগ্রেসিভ। বাহ। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল আপনাদের টোটাল তো একদম অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল। হ্যাঁ। তো ব্ল্যাক বেঙ্গল আমি সবসময় বন্ধুদের কাছে বলি যে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগলটাকে আপনারা চিনুন। অনেক ফার্মার কি করছে, যে ব্ল্যাক বেঙ্গল বলে কিন্তু তারা ক্রস বি ঢুকিয়ে দিচ্ছে, অথচ দামটা কিন্তু প্রচুর দাম। 500 টাকা কিলো হয়ে গেলে 20 কিলো বডি ওয়েটের দাম 10,000 টাকা। তো আজকে যে তথ্যটা দেবো, একদম অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল, এইটা এনারা কিভাবে বিক্রি করছে বা কত টাকায় বিক্রি করছে। দাদা, কত টাকায় আপনারা মার্কেটিং করছেন? কারণ এখানে দাদা দেখেন, যদি মা ছাগল হয়, মা ছাগল আমরা ম্যাক্সিমাম মানে 3,500 টাকা থেকে শুরু হয়, এবং কি 5,500 টাকা আমাদের শেষ। মানে বুঝতে পারছেন দর্শক, 3,500 থেকে 5,500 টাকা শেষ।
আর যাদের একটু সোশ্যাল মিডিয়াতে ফেস ভ্যালু রয়েছে, যাদের একটু নামডাক হয়ে গেছে, তারা 500 টাকা করে কিলো বিক্রি হয়। তো 500 টাকা করে কিলো যে কথাটা বলছি, তারা অরিজিনাল কিন্তু ব্ল্যাক বেঙ্গল নয়, তাতেও কিন্তু 500 টাকা করে কিলো হলে 10,000 টাকা প্রায় একটা 20 কেজি ছাগলের দাম পড়ে যায়। আচ্ছা আমি একটু কথা বলি, আচ্ছা ধরেন এই মা ছাগলটা, এই মা ছাগলটা একটু দেখাতে বলবো। এই যে ছাগলটা, একটু একটু ধরেন তো, এটা ধরা যাবে ওটা? আচ্ছা ওই ছাগলটা কতটা বডি, মানে কেমন দাম হতে পারে? এটা যদি আমরা যদি বিক্রি করি, এই সেকেন্ড টাইম লোডেড আছে, সেকেন্ড টাইম লোড। আচ্ছা আমি দুধগুলো দেখাতে বলবো, দুধের উলানগুলো দেখুন, এই দেখেন। এটা কতদিন বাদে বাচ্চা দেবে দাদা? দাদা বেশি দিনে 15 থেকে 22 দিনের মধ্যে বাচ্চা দেবে না? হ্যাঁ। এইটা তবু কেমন দাম হতে পারে? এটা আমাদের কাছে যদি বিক্রি হয় 4,500 টাকার মধ্যে বিক্রি হয়ে যাবে। 4,500 টাকা? ক কেজি বডি তবু ওয়েট হতে পারে? তো 22 কিলো তো নর্মাল হবে। তো দর্শক, আমি যে কথাটা বলছিলাম, এই ছাগলটাই কিন্তু বিভিন্ন খামারিরা এত বেশি পরিমাণে দাম নিচ্ছে, সেখানে প্রায় 10 থেকে 12,000 টাকা দাম পড়ে যাচ্ছে। তাহলে আপনারা চিন্তা করুন, যারা যেসব খামারি থেকে এরকম ধরনের আপনারা দাম দিয়ে ছাগল কিনে নিয়ে যাচ্ছেন, তারা কি সোনা দেবে? কিভাবে আপনারা লাভ করবেন? ব্ল্যাক বেঙ্গলের নামে তো প্রচারণা চলছে। অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল কাকে বলে দেখুন, ছাগলগুলো শুধু দেখুন, এই হচ্ছে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল। তো ব্ল্যাক বেঙ্গল এমন একটা প্রজাতির ছাগল যেটা হচ্ছে, আমরা যেটা যতটুকু শুনেছি, বছরে 2 বার বাচ্চা দেয় বা খুবই অল্প দিনে হিটে চলে আসে। তো দাদা সেই বিষয়টা একটু জানবো। দাদা এটা কি বছরে 2 বার দিচ্ছে নাকি 13 মাসে 2 বার হয়? হ্যাঁ, 13 থেকে 13.5 মাসের মধ্যে 2 বার বাচ্চা পাই। 2 বার বাচ্চা পান? হ্যাঁ। আচ্ছা আপনি কি প্রশিক্ষণ নিয়েছেন দাদা? না দাদা, এখনো পর্যন্ত প্রশিক্ষণ নিতে পারিনি। তাহলে যখন শুরু হয় এই পর্যন্ত কোনো অসুবিধার মধ্যে পড়েছেন? অনেক অসুবিধার মধ্যে পড়েছি। তবু কিরকম? মানে একবার তো পিপিআরে অ্যাটাক করেছিল। মানে ওটা কোন সময়? এটা শুরু হওয়ার কতদিন বাদে? এটা শুরু হওয়ার মার্চে, তো তারপরে মার্চ এপ্রিল, মানে যখন আমি 2020 সালে মার্চ মাসে আমরা স্টার্ট করি ফার্ম, এই 2 মাসের মধ্যেই পিপিআর হয়ে গেছিল। আচ্ছা আমাকে একটা কথা বলুন, আপনি তো পিপিআর আক্রান্ত হয়েছেন, হ্যাঁ, বা যেসবগুলো খাদ্য সমস্যা বা অন্যান্য যা সমস্যা রয়েছে, তো সেই সব সমস্যা প্রত্যেকটা খামারই কিন্তু কম বেশি পড়েছে। তো আপনি কি বলতে চাইছেন যে ছাগল খামারে যারা নতুন করে আসতে চাইছে, একটা প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে? অবশ্যই প্রশিক্ষণের প্রয়োজন। আপনি তো প্রশিক্ষণ নেন না? আপনি তাহলে কেন নিতে বলছেন? আমি এই কারণে নিতে বলছি যে আমি কারো সহযোগিতা পাই। আচ্ছা, কারণ কৃষ্ণদা আমাকে এখানে মানে 100% আমাকে এখানে সহযোগিতা করে না। কৃষ্ণদা আপনি কৃষ্ণদার কাছে ট্রেনিং নিয়েছেন? না, কৃষ্ণদার কাছে ট্রেনিং নিই নাই, তবে আমার আশা আছে ওনার কাছে আমি একবার না হলেও আমি ট্রেনিংটা অবশ্যই নেব। দর্শক একটা কথা বলি, এখানে চিন্তা করুন যে কৃষ্ণ ডাকুয়া গোট ফার্মের যে কর্ণধর, ওই ব্যক্তির কাছে কিন্তু এই ব্যক্তি ট্রেনিং নেননি, তবে কিন্তু সাহায্য পাচ্ছেন প্রতিনিয়ত। আজকের প্রায় 4 বছর খামারটি চলছে একমাত্র ওনার কাছে। যখনই কোনো প্রবলেম হয়, ঠান্ডা লাগুক, পায়খানা হচ্ছে, পেট ফুবলো, যাই কিছু হোক না কেন, উনি কিন্তু সেই ফোনের মাধ্যমে এই ফার্মটা পরিচালিত করে আজকের এই ফার্মটা সাকসেস হয়েছে। তো এরকমই আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিছু খামারি বা কিছু ট্রেডার বা কিছু যারা ট্রেনিং দিচ্ছে, এরকম থাকা প্রয়োজন রয়েছে। এই ব্যক্তি কিন্তু বলছে যে ওনার কাছ থেকে ট্রেনিং নেবে, কোনো একটা সময় নেবেন। আচ্ছা তো বর্তমানে এখন বললেন 60 থেকে 65টা ছাগল রয়েছে ঘরে বাইরে মিলিয়ে। তো কতগুলো ছাগল বিক্রি করেছেন দাদা? আমি 115টা ছাগল বিক্রি করেছি। তবু কত টাকার ছাগল বিক্রি হবে? মোটামুটি 5.5 লক্ষ টাকার। 5.5 লক্ষ টাকার ছাগল বিক্রি করেছেন। ইনভেস্ট, প্রথম ব্যবসা স্টার্টিং ইনভেস্ট কত? আমি ছোট্ট করে একটা ঘর করেছিলাম, মাত্র মানে 7টা তো আমার ছাগল দিয়ে শুরু। তো 7টা ছাগলের পর, যেমন 7টা ছাগলের যতটুকু জায়গা লাগে, আমি তো ওইভাবে প্রথমে ক্যালকুলেশন করতে পারিনি যে 7টা ছাগল যে আমার এই একটা বিশাল আকার ধারণ করবে, এটা আমার কিন্তু ধারণা ছিল না। তখন এই ছাগল বিক্রি করেই কিন্তু আমি ধীরে ধীরে ঘর আমি বাড়াইছি। তবু কত টাকা ইনভেস্ট হয়েছিল প্রথম টাইমে? প্রথমে হয়েছিল, ছাগল কিনেছিলাম হয়তো 20-25 হাজার টাকা। তারপরে ঘর তৈরি করতে লেগেছিল 25,000 টাকা মতো, 50,000 টাকা মতো, টোটাল 50,000 টাকা ইনভেস্ট। দর্শক বন্ধুদের কাছে আমি একটা কথা বলবো, 4 বছর আগে আপনারা ভালো করে একটু কথাটা খেয়াল করুন, যেটা হচ্ছে মাত্র 4 বছর, মানুষের তো এদিক সেদিক করতে 4 বছরটা কেটে যায়। 4 বছর আগে যখন মাত্র 50,000 টাকা দিয়ে খামারটা কিন্তু শুরু হয়, আজকের 5.5 লক্ষ টাকা ছাগল তো বিক্রি করেছেন, এবং যা ছাগল রয়েছে প্রচুর টাকার ছাগল রয়েছে।
কিন্তু চড়া দামে না, মার্কেট মূল্য সীমিত, তাতেও কিন্তু এত টাকা লাভ করেছেন। আচ্ছা, ছাগল ব্যবসা করছেন, লাভ পেয়েছেন? অবশ্যই পেয়েছি দাদা। যে আশা নিয়ে ছাগল পালনে এসছেন সে আশা হয়েছে? অবশ্যই হয়েছে, এবং কি আগামীতে আরও এর ছাগলের পিছনে আমি আরও বড় ধরনের স্বপ্ন দেখছি, যে এটাকে আরও কোয়ান্টিটিতে আরও যাতে আমার ফার্মের জন্য সবসময় 100-150 ছাগল সবসময় যেন থাকে, তার উপরে যে ছাগলগুলো হবে তার ওগুলো আমি সেল আউট করবো। আচ্ছা, ঘরে দেখছিলাম প্রচুর টাকা ইনভেস্ট করেছি, এখনো করবো। কতটা ঘাস চাষ করেছেন আপনি? 1 বিঘার মতো ঘাস। এদের কি খাওয়া দাওয়া হয়? এদের ঘাস, মেনলি ঘাস, তারপরে যদি ঘাস একটু সারা বছরে ঘাস সমানভাবে পাওয়া যায় না, তারপরে আমরা করি কি একটু বিচুলি ওর মধ্যে মিক্সিং করি। দানা খাবার খাওয়াচ্ছেন? দানা খাবার দিই। দানা খাবারে কি কি থাকে? দানা খাবার থাকে ভুট্টা থাকে, মটর থাকে, ছোলা থাকে, মুসুর ডাল থাকে, এবং গমের যেটা ছিলকা সেটা থাকে। এতগুলো ছাগল তো পার ডে কেমন খরচ হচ্ছে? 100 থেকে 150 টাকার মধ্যে হয়ে যাচ্ছে। 100 থেকে 150 টাকার মধ্যে এতগুলো ছাগল পালন? হ্যাঁ, ছাগল হয়ে যাচ্ছে দানার পিছনে। এটা দানার পিছনে? হ্যাঁ। আচ্ছা, ঘাসের জমি কি আপনার নিজস্ব জমি? নিজস্ব জমি। আপনি কি বলছেন ছাগল পালন করতে গেলে ঘাসের প্রয়োজন রয়েছে? খুবই এসেনশিয়াল ঘাস। আমাদের যে নতুন নতুন খামারিরা আমাদের কাছে আসে, ওরা ভিজিটেও আসে এবং কি ছাগল নেওয়ার জন্যও আসে। তো আমরা প্রথমে ওদেরকে সাজেস্ট করি যে আপনি আগে প্রথমে ঘাস তৈরি করুন, কারণ ঘাস ছাড়া কিন্তু ছাগল ফার্ম করা মানে ভাবাটাই বেকার। আচ্ছা, আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো। এই যে দাদা কথা বললেন, এটা কিন্তু খুবই বাস্তব কথা, যে ঘাসের প্রয়োজন রয়েছে। অনেকে যারা ভাবে যে ঘাস ছাড়া ছাগল পালন হয়, সেটা সম্ভব নয়। একটাই কারণ হচ্ছে, দেখুন, এটা খুবই একটা ছোট্ট প্রজাতির ছাগল, আর এই ছাগলকে সোশ্যাল মিডিয়া ছাড়া কিন্তু দাদা একদম পুরো নিজের মার্কেটে বিক্রি করেছে। তাতেও কিন্তু শুধু ঘাসের জন্যই সম্ভব হয়েছে। যদি মনে করতেন যে স্টল ফিডিংয়ে করবো, তাহলে কিন্তু সম্ভব না। এটাও একটা ধরনের স্টল ফিডিং, কারণ আটকে পোষাটাকে স্টল ফিডিং বলা হয়, যেহেতু উনি টোটালটাকে আটকে পুষছে, কিন্তু তাই তবুও ঘাস দেওয়া হচ্ছে। তো দাদা, নতুনদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন, যে তারা কিভাবে শুরু করবে বা কোন দিকটা বেশি ফোকাস করবে? যদি কেউ এই লাইনে আসতে চান, তাহলে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা প্রথমে ছাগল ফার্মে কিংবা পালন করার আগে ছাগলকে কি খাবো সেটা নিয়ে ভাবেন। যেমন ঘাস তো খুবই দরকার, মানে প্রথমত ঘাসটাই হচ্ছে মেন। সে দানা খাওয়ার যদি আমি 10 দিন ছাগলকে নাও দিতে পারি চলবে, কিন্তু ঘাস না দিলে কিন্তু চলবে না, কারণ এটা তৃণভোজী প্রাণী, এদের ঘাসটাই হচ্ছে মেন। তো ঘাস, তার সাথে সাথে যদি আপনারা কমার্শিয়াল হিসাবে আকারে এটাকে নিয়ে যেতে চান, তাহলে তো ট্রেনিংটা খুবই জরুরি। ট্রেনিং আপনাকে কোনো বিশ্বস্ত ভালো ট্রেনারের কাছ থেকে ট্রেনিং নেওয়া, সেটা সরকারিভাবেও কেউ নিতে পারে, হ্যাঁ, কেউ বিশ্বস্ত যে যারা ট্রেনার রয়েছে ওদের কাছেও ট্রেনিং নিতে পারবে। মেন জিনিসটা হচ্ছে আপনাকে একটা প্রশিক্ষণ নিতে হবে, অবশ্যই, না হলে ছাগল খামারে এসে সাকসেস পাওয়া যাবে না। আচ্ছা, আমি একটু ঘরগুলো দেখাই। এই দেখেন, এদিকটা টোটালটা কিন্তু সেপারেট করা রয়েছে, বাউন্ডারি, কারণ এখানেও মনে হয় কিছু পাঁঠা ছাগল থাকে আর কি। হ্যাঁ, ওই দেখছেন ওগুলো সব পাঁঠা, কিন্তু এগুলো সব পাঁঠা, খাসি ছাগল, খাসি করে দিয়েছে। হ্যাঁ, খাসি করে দিয়েছে। আচ্ছা, এগুলো সব খাসি করে দিয়েছে। খাসি দাদা আপনার এখানে মার্কেট পাঁঠার মানে খাসির, কারণ এখানে আমাদের খাসির বেশি প্রচলন, খাসির ডিমান্ড রয়েছে। হ্যাঁ হ্যাঁ, যত সব অনুষ্ঠান এবং কি মার্কেটে যেই মাংস পারপাজে যেগুলো কাটিং হয় সব কিন্তু খাসি হয়, খাসি। তবু আপনাদের খাসির রেট কেমন দাদা? খাসি এখানে 700 টাকা কিলো। 700 টাকা কেজি হিসেবে যায়? আচ্ছা, 700 টাকা কিলো যায়, এবং কি আরও ধীরে ধীরে এর রেটটা আরও বাড়বে, কারণ ছাগল ফার্ম করার আগে আমাকে কেউ বা কারা বলতো যে দেখেন, ছাগল একটা এমন জিনিস, কারণ মাংসের কিন্তু যে চাহিদা, অনেক ইউটিউবাররাও বলে যে ছাগলের মাংসের চাহিদা কিন্তু এখনো পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে কেউ মেটাতে পারবে না। ঠিক, তাহলে যদি আমরা কিছুটা হলেও যদি আমরা এখান থেকে এটা পালন করে যদি আমরা মার্কেটে দিতে পারি, কারণ মার্কেটে বহু চাহিদা বেঙ্গলের, যেহেতু এই একটা খুব সুস্বাদু একটা মাংস, যার কারণে আমরা দিতেই পারি না এরকম। আচ্ছা, এই যে টোটাল এই পর্যন্ত মানে আপনি তো একটার পরে একটা পদক্ষেপ নিচ্ছেন, যে এইটা করলে এইটা ভালো হবে, ওইটা করলে ভালো হবে। তো সব থেকে বেশি ফোকাস করতে পারছে যে খাদ্যর দিকটা, আর সামান্য পরিমাণ দিয়ে শুরু করবে, আর বাসস্থানটা যেন ঠিকঠাক থাকে, না হলে কিন্তু খুবই সমস্যাজনক ব্যাপার। হ্যাঁ, সমস্যা মানে একবার দেখেন অনেক ফার্মই কিন্তু আমাদের সামনেই আমাদের পরে এসে ওরা আবার বন্ধ করে চলে গেছে। ঠিক তাই, কারণ এখানে যেটা দৈনন্দিন যে এর পরিচর্যার একটা বিষয় আছে, কারণ আপনি ফার্ম করতে গেলে আপনাকে কিন্তু পরিশ্রমী হতে হবে। আপনি বিশ্বাস করবেন না, এখানে আমি সকাল ঘুম থেকে ওঠার পর এদের 2টা পর্যন্ত
মানে এদের পিছনেই লেগে থাকি। আচ্ছা আমাকে একটু যেতে যেতে একটা কথা বলুন, যে আপনি বলছেন যে সকালবেলা ঘুম থেকে উঠলেন, সকালবেলা কোন টাইমে ছাগলগুলোকে বের হয়? যেমন শীতের সময় আমি যেটা করি যে যতক্ষণ পর্যন্ত সূর্য না উঠছে, আচ্ছা, ততক্ষণ পর্যন্ত কিন্তু মাথার থেকে ছাগলকে আমি বার করি না। আচ্ছা আচ্ছা। তো ওরা তখন বার হয় যখনই দেখলাম যে সূর্যের একটা তাপ বাইরে আসছে, তখন আমি ছাগলকে বার করে দিই। আচ্ছা, গরমের সময়? গরমের সময় ওটা ছটার মধ্যে ছাগল বার হয়ে যায়। আর এখন মোটামুটি 7:30 থেকে 8টা। 7:30 থেকে 8টা না? আচ্ছা, তো মোটামুটি তারপরে ছাগলগুলোকে ঘরটা পরিষ্কার করানো হয় নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘর দর পরিষ্কার করে তারপরে কোন টাইমে হয় আর কি ছাগলকে খাবার দেওয়া হয়? ছাগল বার করে দেওয়ার পর ওদেরকে বাইরে বার করে দিই, ওরা ওখানে ঘোরাফেরা করে। তারপরে আমি ঘর পরিষ্কার করি, ঘর পরিষ্কার করার পর তারপরে ওদেরকে খাবার দিই। আচ্ছা, আমি একটু ঘরের ভিতর যাই আগে, ঘরের ভিতরটা একটু দেখাই, একটু আসতে বলবো। এই দেখেন প্রচুর শীতের জন্য সব ঘাস দিয়েছে দেখুন। এই দেখেন এপারে সব সেপারেট করা রয়েছে। আচ্ছা, প্রথম যখন আমি এখানে একটা ছোটো করে কথা বলি, যে প্রথম যখন স্টার্টিং হয় এই শুধু জাস্ট এইটুকু ছিল, এইটা শুধু এইটুকু দিয়ে মাত্র 6টা দিয়ে আর একটা বিটার দিয়ে শুরু হয় প্রথম ফার্ম। তারপরে কিন্তু এইসবগুলো সব বাড়ে, তারপরে এটা বেড়েছে। এই দেখেন এদিকে দেখেন, এইটা বেড়েছে। হ্যাঁ, এই খড়গুলো দেওয়া হয়েছে, এগুলো তো শুকিয়ে নেওয়া হয়েছে না? হ্যাঁ, এটা শুকিয়ে নেওয়া হয়েছে। এরা ঠান্ডার জন্য এই যে কিছু বাল্ব দেওয়া আছে। আচ্ছা, হ্যাঁ, এটা তো বাল্ব জ্বলছে, কারণ ঠান্ডার সময় তো বাচ্চা কাচ্চা থাকলে একটা প্রবলেম হয়, তো তার জন্যই কিন্তু এত সুন্দরভাবে পরিষ্কার, যাতে ওদেরকে ঠান্ডা না লাগে, যার কারণে এই খড়টা দেওয়া। আচ্ছা, আর রাত্রেবেলায় এই বাল্বগুলো আমি জ্বালিয়ে দিই। আচ্ছা আচ্ছা। ধরুন এমনি গরমের সময় কোনো অসুবিধা হয় না? না না, এই যে হাইটটা এতটা কম, কোনো অসুবিধা হয় না? না না, অসুবিধা হয় না। একটু গরম লাগে, কিন্তু ব্ল্যাক বেঙ্গল একটা এমন প্রজাতি যে এরা গরমটা দেখেন কোথাও আমার ফ্যান পাবেন না। কিন্তু 4 বছর ধরে এখানে কোনো ছাগলই কিন্তু গরমে কিন্তু ওইরকম কিছু সমস্যা হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দরভাবে ফার্মটা চলছে, খুব সুন্দর একটা মানে ভাবে। আচ্ছা, এইখানে মানে দিনের বেলা থাকে তাই তো? হ্যাঁ, বৃষ্টি বাদলের জন্য। আচ্ছা, আপনি তো দেখছিলাম প্রচুর টাকা ইনভেস্ট করেছেন ঘরের পিছনে। হ্যাঁ, এটা দাদা আমার কোনো ইয়ে নেই যে আমি আমার পকেট থেকে করেছি, এমন কোনো ব্যাপার থেকে আস্তে আস্তে ইনকাম করে এটা ছাগল বিক্রি করেছি, আবার ইয়ে করেছি, বাড়াইছি। যখন এখন আমার যেমন একটা ধরা পড়েছে কি যে না, আমাকে আরো এক্সটেনশন করতে হবে, আমাকে আরো বাড়াতে হবে, যেমন আমি আরো অনেক কিছু ম্যাটেরিয়ালস নিয়ে আসছি যে এটাকে আরো বাড়াবো। আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় আমাদের চ্যানেলে দিলেন। নমস্কার দাদা। আমি চাইবো যে আপনারা এই ফার্ম আস্তে আস্তে আরও বড় হোক, নেক্সট টাইম আমরা আবারও আসবো। ঠিক আছে দাদা, নমস্কার দাদা, ভালো থাকবেন। আচ্ছা, দর্শক বন্ধুদের কাছে এই বলে প্রতিবেদনটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা নতুন কোনো টপিক নিয়ে।